শীতের দিনে কাশি নিয়ে কখন আমি চিন্তিত হব? এক, যদি কফটা হলুদ হচ্ছে, কাশিটা কন্টিনিউ করছে ২ সপ্তাহর বেশি, কফের সঙ্গে যদি রক্ত পড়ছে, আর যদি কাশির সঙ্গে আমাদের শ্বাসকষ্ট হচ্ছে। এই ৪ টে জিনিস যদি আপনি দেখেন আপনার শীতের দিনে, তো ভাববেন না যে কাশিটা খালি শীতের জন্য হচ্ছে। এইটা কিন্তু অন্য কোনো প্যাথোলজি আরো কিছু থাকতে পারে ব্যাকগ্রাউন্ডে, যেটা আপনার এই কফটাকে এই পরিমাণে প্রলং করছে।